যে জিনমেং M87 লাইট কিবোর্ডটা আমরা ইনশাল্লাহ এখন আনবক্সিং করব। এটা একটা লিনিয়ার সুইচের কিবোর্ড, পার কি RGB। সো এটার বক্সটা এখন আমরা আনবক্স করতে যাচ্ছি। এটার দাম 2900 টাকা মতো। নাও লেটস সি হোয়াটস ইনসাইড দ্য বক্স। প্রথমে একটা ম্যানুয়াল দেখা যাচ্ছে। আর জিনমেং M87 এটা হোয়াইট কন্ট্রোল ভেরিয়েন্ট, লিনিয়ার সুইচের কোকোনাট সুইচ বলে ওরা এটাকে। সেটা একটা ডাস্ট কাভারও আছে কিবোর্ডের সাথে, বেশ ইউজফুল। আর এটা ডিটাচেবল কেবল সাথে আছে, দুইটা কি দেখা যাচ্ছে, এক্সট্রা কি। আর এই যে ডিটাচেবল কেবলটা টাইপ সি টু টাইপ এ, যেটা আপনার যেটা কিবোর্ডের সাথে কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য প্র্যাকটিক্যালি, যেতে এটা ওয়ার্ড, অন্য কোনো অপশন নাই। এটার ভিতরে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, লেটস সি, প্রবাবলি ইটস এ কি পুলার, অ্যান্ড ইয়েস ইট ইজ আ কি পুলার। তো এই হচ্ছে এর বক্স কন্টেন্ট।